নমস্কার বন্ধুরা, অপর্ণার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি রান্না করব পাবদা সর্ষে। গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগবে। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এরকমই রান্না দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাবদা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ সাদা সর্ষে, 1 চা চামচ পোস্ত, একটা টমেটো নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াই সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে রাখবো। 1 টেবিল চামচ তেল রেখে বাকি তেলটা আমি কমিয়ে নিয়েছি। ওই তেলেই ফোড়নে দিলাম কালো জিরে, 4টে চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, নুন দিলাম, একটু নাড়াচাড়া করে নিয়ে 1/2 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিলাম। এবার কালো সর্ষে সাদা সর্ষে একসাথে বেটে নিয়েছি, সেই বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দিলাম, পোস্ত বাটার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। একদম পরিবেশনের জন্য রেডি।